জুম মিটিংয়ের সাউন্ড আর মাইক্রোফোন নিয়ে প্রবলেম? তাহলে ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। হ্যালো গাইস, আমি নাজিব ইসলাম আছি আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক শেয়ার করে দিবেন। আপনাদের বিভিন্ন রকম প্রশ্ন থাকে এবং বিভিন্ন রকম সমস্যা তৈরি হচ্ছে আপনাদের জুম মিটিং নিয়ে। সেক্ষেত্রে আপনাদের ভিডিওটি আজকে আপনাদের কাজে লাগবে আশা করছি। চলুন দেখে নিই যাদের জুম মিটিংয়ে সাউন্ড নিয়ে প্রবলেম হচ্ছে কিভাবে সেটি সমাধান করবেন। প্রথমেই জুম মিটিংটি ওপেন করে নেবেন। জুম মিটিংটি ওপেন করার পরে প্রথমে দেখবেন এখানে একটি সেটিংস অপশন আছে। এই সেটিংস অপশনে যাবেন। সেটিংস অপশনটিতে যাওয়ার পরে এখানে এই অনেকগুলো অপশন আসবে। সেই অপশনগুলো থেকে আপনারা এই অডিও অপশনটা সিলেক্ট করবেন। অডিও অপশনটা সিলেক্ট করার পরে এখানে দেখবেন যে একটা অপশন আছে। এই অপশনটা আপনারা যেই অপশনটা আপনাদের ব্লুটুথ বলেন বা স্পিকার বলেন যেটার সাথে কানেক্টেড আছে সেটা কানেক্ট করে নেবেন। সেটা কানেক্ট করার পরে এখানে দেখবেন মাইক্রোফোন, মানে আপনারা যেটা দিয়ে কথা বলবেন জুম মিটিংয়ে, যেটা দিয়ে আপনারা কথা বলবেন সেটি এটা দিয়ে সাউন্ড আসবে। মানে আপনাদের সাথে যে কথা বলবে বা যে আরেকজন ওখান থেকে কথা বলছে তার সাউন্ড এখান থেকে আসবে। আর মাইক্রোফোন দিয়ে আপনি যে কথা বলছেন, আপনি যার সাথে কথা বলছেন সেই সাউন্ডটি মাইক্রোফোন দিয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আপনারা এই মাইক্রোফোনটিকে চেঞ্জ করে নেবেন। আপনাদের সাথে যেটা কানেক্ট করা আছে সেটা এটার সাথে কানেক্ট করে নেবেন। লাইক দেখা গেল আপনাদের এখানে ব্লুটুথ কানেক্টেড থাকলে ব্লুটুথ করে নেবেন, ওয়্যারলেস কোনো কিছু ওয়্যার কানেক্টেড থাকলে ওয়্যার স্পিকার সেটা কানেক্ট করে নেবেন, বা যে কোনো ধরনের হেডফোন থাকলে সেই নাম যেটা আছে সেই নামটা এখানে কানেক্ট করে নিলেই ইনশাল্লাহ আশা করি এই সমস্যার সমাধান পেয়ে যাবেন। তারপরেও যদি কোনো রকম সমস্যা ফেস করেন আমাকে জানাবেন কমেন্টস করে, ইনশাল্লাহ আমি সেই সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সাথে থাকার জন্য।